এলাকায় কত দাম করে রয়েছে? কিনা আগের মতো নাই বুঝলেন, তো আগে দোকান লাগাইতাম আপনার বাইরে গেছে বুঝছেন। দামপুরা আনেন কই থেকে আপনি? বাজার এখন বাজার বলতে কারণ বাজার? হ্যাঁ, এগুলো কি দেশ থেকে মানে গ্রাম থেকে আসে? হ্যাঁ, সব গ্রামে তো নাই। 100-200 আসতে হবে। হাত দিয়ে করেন, সমস্যা নাই, হাত দিয়ে করেন। আমার হাত সরঞ্জ করে দেন। বাড়ি দিলে সব এমনি ছোট হয়ে যাবে, ঈদের ভিতরে বাড়ি দিলে ছোট হয়ে যাবে এমনি। এটি তারা ওরা করলে ছুড়ে নেওয়া হয় না। আছে হ্যাঁ, কি কি দেবে? ঢাকায় জামরা ব্যবসা করতে কাঁচামরিচ দেবেন না? শুকনো মরিচ মরিচ ওইটা কি কাশি কাশ না? কাশ নাকি বেশি দেন? চিনি খাই যেমন বেশি কাশ নাকি বেশি? ঠিক আছে, কিছু দেবেন, খাবো তো দাঁড়ায়।